স্যামসাং এর প্রত্যেকটা মডেলই ইনভার্টার প্লাস হচ্ছে স্টেবিলাইজার অ্যাড করা আছে। এটার মধ্যে জেল লোড করা আছে। এটা যখন আপনার ইলেকট্রিসিটি থাকবে তখন এটা আইস হয়ে থাকবে, দেন ইলেকট্রিসিটি চলে গেলে 18 থেকে 24 ঘন্টা ব্যাকআপ পাবে। ডিপ নরমালের টেম্পারেচার আলাদা আলাদা কন্ট্রোল করা যাবে। এগুলো কিন্তু আপনারা চাইলে রিজনেবল প্রাইসে তাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে 100% অফিশিয়াল ওয়ারেন্টি থাকছে, 20 বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 2 বছর সার্ভিস, 2 বছর পার্টস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারো আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক যারা ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে চান আপনাদের জন্য আজকে আমরা চলে আসলাম। এটা হচ্ছে ব্র্যান্ড ইলেকট্রনিক্সে। ব্র্যান্ড ইলেকট্রনিক্স থেকে আমরা আপনাদেরকে চমৎকার কিছু ফ্রিজের কালেকশন দেখাবো। যারা স্যামসাং ফ্রিজ নিতে চান, স্যামসাং, হিটাচি, মোটামুটি আমরা যে সকল আসলে ব্র্যান্ডেড ফ্রিজগুলো চিনি, স্যামসাং ফ্রিজে স্পেশাল একটা ডিসকাউন্ট অফার রয়েছে। যে কোনো স্যামসাং ফ্রিজ কিনলে আপনাদের যদি কারো ডাবল ডোরের প্রয়োজন হয় আপনারা তাদের কাছ থেকে ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন। আর ব্র্যান্ড ইলেকট্রনিক্সের অ্যাড্রেসটা একবার ইজি, ঢাকার মোহাম্মদপুর শিয়া মসজিদ আছে, শিয়া মসজিদের সাথেই হচ্ছে মোহাম্মদপুর নুরজাহান রোডেই মোহাম্মদপুর আপনারা যে গার্লস স্কুল আছে, গার্লস স্কুলের একবারের সাথেই হচ্ছে ব্র্যান্ড ইলেকট্রনিক্সের এই শোরুমটা। আর সপ্তাহে 7 দিনে খোলা থাকে। এখানে আসলে আপনারা মৃদুল ভাইকে পেয়ে যাবেন। তো তার কাছ থেকে আমরা জানবো। এছাড়া আপনারা দেখা যাচ্ছে স্যামসাং ফ্রিজের পাশাপাশি আপনারা যদি দেখা যায় ডিপ ফ্রিজ নিতে চান, ডিপ ফ্রিজ আছে, এসি আছে, ওয়াশিং মেশিন আছে, সব কিছুই রিজনেবল প্রাইসে আপনারা তাদের কাছে পেয়ে যাবেন। তো বর্তমান প্রাইসগুলো কি এবং স্যামসাং ফ্রিজে কি ডিসকাউন্ট রয়েছে সেটাই আমরা জানাবো। ঢাকা সহ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আপনারা চাইলে ঘরে বসে থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। সো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো আমাদের সাথে আজকে সহযোগিতা করবে রয়েছে মৃদুল ভাই। মৃদুল ভাই কেমন আছেন? জি ভাইয়া, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া আমরা জানলাম যে স্যামসাং ফ্রিজে আপনারা চমৎকার একটা অফার দিচ্ছেন। জি, মূলত স্যামসাং ছাড়া আর কি কি ব্র্যান্ডের ফ্রিজ আপনারা সেল করেন? আমাদের কাছে শার্প আছে, হিটাচি আছে, স্যামসাং আছে। এই তিনটার মধ্যে আমরা তো এমনিতেই ডিলার, কোম্পানি অথরাইজড ডিলার। তো প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্টে আমরা ডিসকাউন্ট করে সেল করি। আমাদের কাছে সব সময় ডিসকাউন্ট থাকে, বাট এখন স্যামসাং এর যে ডিসকাউন্টটা আছে এটা খুবই স্পেশাল একটা ডিসকাউন্ট। আচ্ছা, ওকে, স্যামসাং এর স্পেশাল একটা ডিসকাউন্ট দিচ্ছি। আচ্ছা, স্যামসাং এর ক্যাপাসিটি কত থেকে কত লিটার আছে আপনাদের? আমাদের হচ্ছে 218 থেকে শুরু। তার মধ্যে স্যামসাং এর যতগুলো মডেল আছে প্রত্যেকটাই এই পর্যন্ত অ্যাভেলেবেল আছে। সবগুলো সাইজ এবং মডেলই আমাদের কাছে হবে। এগুলো কি সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিতে পারবেন? হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিব। ওকে, আচ্ছা, তো আমরা শুরু করি। স্যামসাং এর প্রথমে আজকে কোনটা দেখাবেন, কোন মডেলটা দেখাবেন আমাদের? এই দিক থেকেই শুরু করি। আচ্ছা, ওকে, এইটা হচ্ছে RT27। আচ্ছা, কত লিটার? 253 লিটার। 253 লিটার। দুইটা কালার, এটা হচ্ছে পার্পল আর এটা হচ্ছে সিলভার কালার। একটু ভেতরটা একটু দেখাবেন আমাদেরকে। আচ্ছা, ওকে, এটা নিচে হচ্ছে আপনার নরমাল, উপরে ডিপ। এখানে একটা জেল আইস প্যাক দেওয়া আছে। যেহেতু এখন লোডশেডিং এর প্রবলেম চলতেছে, অনেকেই ভাবে নন ফ্রস্টে তো আইস হয় না, সেই ক্ষেত্রে কারেন্ট যদি বেশিক্ষণ চলে যায়, আচ্ছা, যদি বিদ্যুৎ সংকট হয় তখন ব্যাকআপ পাবে কিভাবে? এইটা হচ্ছে আপনার যে জেল আইস প্যাকটা আছে এটার মধ্যে জেল লোড করা আছে। এটা যখন আপনার ইলেকট্রিসিটি থাকবে তখন এটা আইস হয়ে থাকবে, দেন ইলেকট্রিসিটি চলে গেলে 18 থেকে 24 ঘন্টা ব্যাকআপ পাবে। মানে আপনার ডিপের প্রোডাক্ট 18 থেকে 24 ঘন্টা এই জেল প্যাডের মাধ্যমে ভালো থাকবে। এটা ব্যাকআপ দিবে, খুব ভালো থাকবে, প্রোডাক্ট নষ্ট হবে না। এগুলো কি নো ফ্রস্ট, তাই তো? হ্যাঁ, নন ফ্রস্ট। এখানে মেডিসিন বক্স আছে, ওকে, তারপরে এই যে কেস আছে, আর প্রত্যেকটা কম্পার্টমেন্ট দেখছেন খুবই সুন্দর আর খুব হেভি। এগুলো হচ্ছে ফাইবার গ্লাস। আচ্ছা, এটা কত লিটার ক্যাপাসিটি বলেছে? এটা হচ্ছে 253 লিটার। এটার বর্তমান প্রাইস কেমন রাখছেন আপনারা? এটার এমআরপি আছে 44,500। এটা সিলভার কালারটা আমরা ডিসকাউন্ট করে দিতে পারবো 36,500 মাত্র। 36,500 মানে যে কালারটাই নেক, দুটো কি সেম প্রাইস? না, ওইটা কালারের জন্য একটু বাড়বে। আচ্ছা, পার্পলটা নিলে কত বাড়বে? এখন পর্যন্ত আমাদের কাছে প্রোডাক্ট अवेलेबल আছে, সেই ক্ষেত্রে কাস্টমার আসলে আমরা কাস্টমারের জন্য যতটুকু সম্ভব ডিসকাউন্ট করে দিব। আচ্ছা, এটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে 36,500 টাকায় আপনারা নিতে পারবেন। আচ্ছা, ওকে, এরপর আরো একটা মডেল দেখছি। এইটা হচ্ছে সেমি ফ্রস্ট। এইটাতে হালকা বরফ হবে ডিপে, ঠিক আছে, বক্স করা আছে। হ্যাঁ, ডিপটা নিচে উপরে নরমাল। আচ্ছা, এটা নিচে ডিপ, উপরে হচ্ছে নরমাল। এটা আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার একটা ফ্রিজ। যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তেই ডেলিভারি দেওয়া যাবে। এটা হচ্ছে সেমি ফ্রস্ট, হালকা বরফ জমবে। আর এই ফ্রিজটা সবাই পছন্দ করে। এটার একটা কারণ হচ্ছে এই যে আলাদা আলাদা বক্স করা আছে। সাপোজ আপনি মাছ মাংস রাখলেন দুইটাতে, একটাতে ফ্রোজেন কোনো খাবার রাখলেন, সেই ক্ষেত্রে খাবারের গন্ধগুলো মিক্স হবে না। একটার গন্ধ আরেকটাতে যাবে না। এইটা একটা বিষয় আছে। আরেকটা হচ্ছে লুকটা খুবই সুন্দর, প্লাস সামনে আপনার ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, অ্যানালগ সিস্টেম, খুবই ভালো। ইনভার্টার টেকনোলজির। এগুলো হচ্ছে 218 লিটার। এটা 218 লিটার। এটার মডেল হচ্ছে RV21। আর প্রত্যেকটাই কিন্তু ইনভার্টার। স্যামসাং এর প্রত্যেকটা মডেলই ইনভার্টার প্লাস হচ্ছে স্টেবিলাইজার অ্যাড করা আছে। লো ভোল্টেজেও চালানো, আলাদা কোনো স্টেবিলাইজার লাগবে না, কিছু লাগবে না। এটার প্রাইস কত রাখছেন ভাই আপনারা? এটারও প্রাইস আছে 44,500। এইটা আমরা করতে পারবো 35,500 অনলি। 35,500 ডিসকাউন্ট প্রাইস। কালার দুটো আছে, একটা গোল্ডেন কালার আছে ভাই। এটা হচ্ছে রোজ গোল্ডেন। প্রথম যেটা দেখলাম এটা সিলভার, এটা রোজ গোল্ডেন,
পাবেন, এটা হচ্ছে পার্পল আর এটা রেড। আচ্ছা, এই কালারের জন্য কি প্রাইস কি ভ্যারি করবে না? হ্যাঁ, অল্প একটু ভ্যারি করবে, কিন্তু ওইটা আমরা কাস্টমারের সাথে যখন কাস্টমার আমাদের শোরুমে আসবে, বিশেষ করে আপনার ভিডিও দেখে আসলে আরো বেশি করে ডিসকাউন্ট দিয়ে দিব আমরা। আচ্ছা ওকে, তো এটা পার্পল আর রেড গুলো এগুলো দেখা যাচ্ছে কালারগুলো প্রাইস গুলো একটু দেখা যায় ভ্যারি করে। ওকে, আর এগুলো আপনারা যেগুলো দেখছেন এগুলো 35,500 টাকা করে, 218 লিটার ডিজিটাল ডিসপ্লে সহ, যার যে কালারটা পছন্দ হয় সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। আর আপনাদের শোরুম কি ভাই সপ্তাহে 7 দিনে খোলা থাকে? হ্যাঁ, সপ্তাহে 7 দিনই খোলা থাকে, এবং কেউ যদি আমাদের শোরুমে আসতে না চায় সে ফোনে অনলাইনেও আমাদের কাছে অর্ডার করতে পারবে। অর্ডার করলে আমরা তার সাথে কথা বলে তার অ্যাড্রেস অনুযায়ী বাসায় প্রোডাক্ট পৌঁছায় দিব। সেই ক্ষেত্রে আমাদেরকে অল্প কিছু বুকিং মানি দিবে, আর বাকিটা সে বাসা থেকে পে করে দিতে পারবে। মানে আপনারা হচ্ছে কি ঢাকায় কি হোম ডেলিভারি দিচ্ছেন? ঢাকায় হোম ডেলিভারি বলতে আমাদের তো একদম ডিসকাউন্ট প্রাইস, তো মোহাম্মদপুরের মধ্যে হলে আমরা ডেলিভারিটা ফ্রি করার চেষ্টা করব, আর মোহাম্মদপুরের বাইরে ঢাকা সিটির মধ্যে হলে ওটা আমরা কাস্টমারের সাথে কথাবার্তা বলে নেব। মানে কাস্টমারের বাসায় তো আপনারা পৌঁছে দিতে পারবেন ইনশাআল্লাহ, ওটা আমরা দায়িত্ব নিয়ে পৌঁছে দিব। একদম ইনটেক একটা প্রোডাক্ট, ডেলিভারি খরচটা দিলে আপনার প্রোডাক্টটা পৌঁছে দিবে। আচ্ছা ওকে, আমরা নেক্সট মডেলে চলে যাই। এইটা হচ্ছে আমরা প্রথম যেটা দেখেছিলাম RB27 253 লিটার, ওইটার ইমিডিয়েট বড় সাইজ এটা হচ্ছে RT29, মানে এটা 275 লিটার। 275 লিটার। আচ্ছা, আগেরটা দেখেছিলাম হচ্ছে 253 আর এটা 275 লিটার। ওকে, উপরে ডিপ আর নিচে এটা সেম, উপরে ডিপ নিচে নরমাল। আর এইটার কিন্তু আরেকটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে টুইন কুলিং। আপনি ডিপের টেম্পারেচারটা আলাদা সিলেক্ট করবেন, এইটা প্রত্যেকটাই সেম। ও আচ্ছা, মানে এখানে এই যে ডিপেরও কিন্তু আলাদা টেম্পারেচার কন্ট্রোলার আছে দেখেন। হ্যাঁ, আর নরমালেরটা হচ্ছে আলাদা, দুইটা আপনি আলাদা আলাদা ভাবে সেট করতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ডিপ নরমালের টেম্পারেচার আলাদা আলাদা কন্ট্রোল করা যাবে। এটা হচ্ছে 275 লিটার ক্যাপাসিটির। এটার ডিসকাউন্ট প্রাইস কত ভাই? এটার প্রাইস আছে 55,500, এটা আমরা ডিসকাউন্ট করে করতে পারবো 45,500। এটার মধ্যে কিছু কালার अवेलेबल আছে, ব্ল্যাক হবে, পার্পল হবে। আচ্ছা, এটারও কালার আছে, কিন্তু কালারের প্রোডাক্টগুলো আমরা আগেই বলি আমাদের স্টকে সীমিত, তো সেই ক্ষেত্রে যদি কারো কালারফুল পছন্দ থাকে তারা ভিডিও দেখার সাথেই আমাদের সাথে যোগাযোগ করবেন যত তাড়াতাড়ি সম্ভব। মানে কালারফুল গুলো কিন্তু একটু আগে আগে শেষ হয়ে যায়। ওকে, নেক্সট আমরা আরেকটা মডেল দেখব। এইটা হচ্ছে এইটার ইমিডিয়েট বড় যেই সাইজটা, এটা মডেল হচ্ছে RT34। আচ্ছা, RT34 321 লিটার। এইটা পুরোটাই সিমিলার, সবকিছু একই থাকতেছে, কিন্তু এটার মধ্যে একটু এক্সট্রা যেটা থাকছে সেটা হচ্ছে যে ডিসপ্লেটা। এটা ডিজিটাল ডিসপ্লে প্লাস এটা আপনি কনভার্ট করে চালাতে পারবেন, পুরো ফ্রিজটি আপনি কনভার্ট করে নরমালে নিয়ে আসতে পারবেন। আচ্ছা, মানে দুইটাই নরমাল ভাবে ইউজ করতে পারবেন। প্লাস হচ্ছে আপনি চাইলে দুইটা আলাদা আলাদা, যেটা আমি বললাম টুইন কুলিং, এখান থেকে আলাদা আলাদা টেম্পারেচার সেট করে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, মানে আপনার ডিপ এর একরকম টেম্পারেচার দিলে নরমালের একরকম টেম্পারেচার, চাইলে দুইটাই একরকম টেম্পারেচার। আর এটাতে কিন্তু হিউজ জায়গা আছে, ভিতরে দেখেন অনেক জায়গা, অনেক। তারপর আইস বক্স দেওয়া আছে নিচে এখানে, যেটা আপনার ডিপে রেখে আপনি আইস করতে পারবেন। খুব সুন্দর একটা আইস বক্স দেওয়া আছে। ওকে, আচ্ছা, তো এগুলো স্যামসাং এর ফ্রিজগুলোর সাথে ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে? আচ্ছা, এটা হচ্ছে 100% অফিশিয়াল ওয়ারেন্টি থাকছে, 20 বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 2 বছর সার্ভিস। এখন স্যামসাং এ 20 বছর করেছে। আর যেহেতু আমরা স্যামসাং এর অথরাইজ ডিলার, সেই ক্ষেত্রে স্যামসাং এর অফার যেই ইটা আছে আপনার সার্ভিসটা আছে ওইটাই পাচ্ছেন। সেই ক্ষেত্রে আগে 10 ছিল, এখন 20 করেছে। কাস্টমাররা আমাদের থেকে নিলে 20 বছরের সার্ভিসটাই পাবে। 20 বছর কম্প্রেসার থাকবে, 2 বছর সার্ভিস, 2 বছর পার্টস। 321 লিটারের এটার বর্তমান ডিসকাউন্ট প্রাইস কত রাখছেন ভাই? এইটা হচ্ছে পার্পল কালার আছে, আর এই যে পাশে সিলভার কালারটা রাখা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটাও সেম, যদি আপনি সিলভারটা নেন এটার প্রাইস আছে 66,900 ছিল, এখন কোম্পানি এমআরপিটা একটু বাড়াইছে। এটা আমরা ডিসকাউন্টে করতে পারবো 56,500। 56,500। তো এই যে দেখেন আমার হাতেই আছে স্যামসাং এর ওয়ারেন্টি কার্ড। আচ্ছা, এটা হচ্ছে আপনার 2 বছর সার্ভিস আর পার্টস, 10 বছরের 20 বছর, যেটা 20 ইয়ার্স এর জন্য আপনি আলাদা আরেকটা কার্ড পাবেন, ওটার মধ্যে 20 ইয়ার্স এর যেই কম্প্রেসারের ওয়ারেন্টিটা আছে ওটা থাকবে। আর এটা হচ্ছে 2 ইয়ার্স সার্ভিস, 2 ইয়ার্স পার্টস এর ওয়ারেন্টি কার্ড। তো দুইটা কার্ডই আমরা দিয়ে দিব। অথরাইজ প্রোডাক্ট, অথরাইজ ওয়ারেন্টি কার্ড পাবেন আপনি। আচ্ছা, তো ভাইয়া এই প্রোডাক্টগুলো ধরেন স্যামসাং এর আরো মডেল তো আছে, ওগুলো তো কি আপনারা ডিসকাউন্ট দিচ্ছেন? হ্যাঁ অবশ্যই, আমি বলি আমাদের হচ্ছে সবগুলো মডেল তো ডিসপ্লে দেওয়া পসিবল হয় নাই। কেউ যদি অনলাইন থেকে ডিসপ্লের বাইরেও স্যামসাং এর যেই কোনো মডেল ডাবল ডোর বা দেখা যায় অন্যগুলো দেওয়া যাবে, ওগুলো আপনারা দিতে পারবেন। আমাদের স্টকে আছে, যেই কোনো মডেল আমাদের কাছে অর্ডার করে নিতে পারবে। আর ওইটা তো প্রাইস আমরা লেস করে দিতে পারবো। হ্যাঁ, ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, মানে কোম্পানির এমআরপি প্রাইস থেকে আপনারা অবশ্যই ডিসকাউন্ট পাবেন স্যামসাং এর যে কোনো মডেল নিলে। স্যামসাং ছাড়া যেটা বলছিলাম আর কি আপনাদের কাছে তো ডিপ ফ্রিজও আছে? হ্যাঁ, ডিপ ফ্রিজও আছে আমাদের কাছে। শার্পের আছে, যে দেখেন শার্প দানাজ। আচ্ছা আচ্ছা, ওকে, ডিপ ফ্রিজ, এই যে শার্পের ডিপ ফ্রিজ আছে তাদের কাছে, আপনারা চাইলে ডিপ ফ্রিজ গুলো নিতে পারবেন। আচ্ছা, ওকে, ডিপ ফ্রিজে আমাদের কিন্তু ডিপ ফ্রিজে অফার আছে। এই যে এইটা হচ্ছে শার্পের 110 লিটার। আচ্ছা,
এটার প্রাইস আছে 29,900, এটা আমরা ডিসকাউন্টে করতে পারবো 23,500। 23,500 অনলি 23,500। আচ্ছা, এছাড়া এটা কত লিটার ক্যাপাসিটি? এইটা হচ্ছে ইমিডিয়েট, এটার বড় যে সাইজটা, আচ্ছা, এটা হচ্ছে 160 লিটার। 160 লিটার, এইটা আমরা করতে পারবো, এটার প্রাইস আছে 34,900, এটা আমরা ডিসকাউন্টে করতে পারবো 29,500। 29,500। এছাড়া শার্পের তো 300 লিটার अवेलेबल, 220 হয়, 310 হয়, প্রত্যেকটা সাইজই अवेलेबल আছে। আর প্রত্যেকটা সাইজের উপরেই আমাদের যদি কল দেয় আমরা বাসায় পৌঁছায় দিব, ফ্রি ডেলিভারি হবে, প্লাস হচ্ছে প্রত্যেকটার উপরে ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট থাকবে। এছাড়া দানাজ আছে, আমরা দেখছিলাম শার্পেরই আরেকটা প্রোডাক্ট, হ্যাঁ শার্পেরই এটা আরেকটা ব্র্যান্ড। আচ্ছা, এগুলো কিন্তু আপনারা চাইলে রিজনেবল প্রাইসে তাদের কাছ থেকে নিতে পারবেন। তো দেখা যাচ্ছে এছাড়া আপনারা দেখা যাচ্ছে হিটাচি বা ওই মডেলগুলো কি আপনাদের কাছে अवेलेबल আছে? হ্যাঁ, ওই মডেলগুলো আছে, ওইগুলো চাইলে আমাদের থেকে নিতে পারবে, যেহেতু আমরা কোম্পানির অথরাইজড ডিলার, কোম্পানির যে কোনো প্রোডাক্টই আমরা দিতে পারবো। তো ভাই এগুলো যদি কেউ নিতে চায়, ঢাকায় আপনারা হোম ডেলিভারি দিতে পারবেন, এই তো? হ্যাঁ, আমরা বাসায় পৌঁছে দিতে পারবো। আর ঢাকার বাইরে হলে কুরিয়ারে কি ডেলিভারি দেয় নাকি? হ্যাঁ অবশ্যই, ঢাকার বাইরে হলে তার অ্যাড্রেস অনুযায়ী আমরা কুরিয়ার করে দিব, সেই ক্ষেত্রে অপশনটা সেম থাকবে। আমাদেরকে অল্প কিছু পেমেন্টের বিষয়টা আর কি, অল্প কিছু বুকিং দিবে, বাকিটা হচ্ছে আমরা কন্ডিশনে প্রোডাক্ট পাঠিয়ে দিব, কুরিয়ার অফিস থেকে যখন প্রোডাক্টটা রিসিভ করবে তখন কুরিয়ার অফিসে। আচ্ছা, আর আমরা যারা দেখা যাচ্ছে আসতে চান, এটা হচ্ছে আমরা আবারও বলছি ব্র্যান্ড ইলেকট্রনিক্স, ঠিকানাটা একটু আরেকবার একটু বলে দিবেন ভাইয়া, কেউ যদি আসে। আমাদের এটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর নুরজাহান রোড, আমাদের শোরুমের নাম হচ্ছে ব্র্যান্ড ইলেকট্রনিক্স, নুরজাহান রোড গার্লস স্কুলের একটু সামনেই হচ্ছে আমাদের শোরুমটা। সপ্তাহে 7 দিনে খোলা থাকে। আপনারা দেখা যাচ্ছে মোটামুটি ব্র্যান্ডের সকল প্রোডাক্ট, এসি থেকে শুরু করে এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন সবকিছু কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে তাদের কাছে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে মোহাম্মদপুর নুরজাহান রোড, আর আপনারা শিয়া মসজিদ ধরে আসলেই পেয়ে যাবেন মোহাম্মদপুর গার্লস স্কুল। আর মোহাম্মদপুর এই নুরজাহান রোডের একবারের সাথেই মেইন রোডের উপরে আপনারা পাবেন হচ্ছে ব্র্যান্ড